চলছে ফিফা বিশ্বকাপ 2026 আর ফিফা বিশ্বকাপকে কেন্দ্র করে সামান্তা কম্পিউটার কিন্তু দিচ্ছে অবিশ্বাস্য অফার এবং অবিশ্বাস্য ডিসকাউন্ট। সেই ডিসকাউন্টকে কেন্দ্র করেই এই পিসি বিলটা কিন্তু সামান্তা কম্পিউটার দিচ্ছে মাত্র 1.5 লক্ষ টাকায়। 1.5 লক্ষ টাকার মধ্যে এই পিসি বিল্ডের মধ্যে কি কি কম্পোনেন্ট ছিল সেটা আপনাদের সাথে পরিচয় করে দিয়ে চলেন। এই বিল্ডের প্রসেসর হিসেবে আমরা রেখেছি AMD Ryzen 7 এর 7700 প্রসেসর, যার প্রাইস মূল্য আমরা রেখেছি 22,500 টাকা, এবং মাদারবোর্ড হিসেবে আমরা রেখেছি MSI Pro B650MP, যার দাম ছিল 15,000 টাকা। র্যাম হিসেবে আমরা রেখেছি PNY DDR5 এর 6000 MHz এর 16GB একটি র্যাম, যার প্রাইস মূল্য থাকছে মাত্র 22,000 টাকা। এই র্যামের ওয়ারেন্টি রয়েছে লাইফ টাইম। SSD হিসেবে রেখেছি কিংসম্যান এর 1TB M.2 NVMe এর একটি SSD, যার প্রাইস মূল্য আমরা রেখেছি মাত্র 15,000 টাকা, আর এর ওয়ারেন্টি থাকতেছে 5 বছর। প্রসেসর এবং গ্রাফিক্স এর মাথাকে ঠান্ডা রাখতে আমরা রেখেছি এখানে একটি CPU কুলার, যার মডেল নাম্বার হচ্ছে Reddragon CC1014। এর প্রাইস মূল্য আমরা রেখেছি মাত্র 3,000 টাকা। এই বিল্ডের মধ্যে সব থেকে আকর্ষণীয় হচ্ছে এই গ্রাফিক্স কার্ডটি। এই গ্রাফিক্স কার্ডটি হচ্ছে MSI GeForce RTX 5050 8GB Vintage 2X OC। এই গ্রাফিক্স কার্ডের প্রাইস মূল্য আমরা রেখেছি মাত্র 40,000 টাকা। এটা হচ্ছে DDR6 এর একটি গ্রাফিক্স কার্ড। গেমিং, ভিডিও এডিটিং এবং রেন্ডারিং এর জন্য মাথা নষ্ট একটি গ্রাফিক্স কার্ড। যারা কম দামে মাথা নষ্ট গ্রাফিক্স কার্ড খুঁজতেছেন তারা চলে আসতে পারেন সামান্তা কম্পিউটারের যে কোনো আউটলেটে। মনিটর হিসেবে আমরা এই বিল্ডের মধ্যে রেখেছি ডেলের 22 ইঞ্চি 100Hz এর দিয়ে একটি মনিটর। এর প্রাইস মূল্য রয়েছে 13,500 টাকা এবং এর ওয়ারেন্টি রয়েছে 3 বছর। এই বিল্ডে আমরা মাউস কিবোর্ড হিসেবে রেখেছি রিভেঞ্জারের একটি মাউস কিবোর্ডের কম্বো, যার প্রাইস মূল্য হচ্ছে মাত্র 2,500 টাকা এবং এর ওয়ারেন্টি রয়েছে 1 বছরের। এবং এই বিল্ডে আমরা ওয়্যারলেস ওয়াইফাই 6 টেন্ডা এর ন্যানো ইউএসবি অ্যাডাপ্টারটা আমরা কিন্তু গিফট করেছি। সব থেকে আকর্ষণীয় এবং লুকের জন্য আমরা এই বিল্ডের মধ্যে রেখেছি একটি চমৎকার কেসিং, যেটার মডেল নাম্বার হচ্ছে TOF এর সিটি রিভেঞ্জার X7। এটা সম্পূর্ণ ARGB মিড টাওয়ারের একটি ATX কেসিং, যার প্রাইস মূল্য থাকতেছে বাজারে 6,000 টাকা এবং আমরা রেখেছি 5,800 টাকা। এবং এই পিসি বিলটা নিচ্ছে আমাদের সামান্তা কম্পিউটার থেকে একটা ছোট্ট বাবু বললে ভুল হবে, কারণ থেকে একদম ছোট ভাইয়া, প্লিজ যদি একটু আসো। আসতে চাচ্ছে না, লজ্জা পাচ্ছে। যাই হোক, এনিওয়ে, এই পিসি বিল্ডার যে কম্পোনেন্ট গুলো আছে সেগুলো এখন আমরা বিল করবো। আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।